বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ এবং অন্যান্য আরও যারা আছেন ভিডিওটি দেখছেন, সবাইকে একটি সুন্দর মুহূর্তের শুভেচ্ছা। আজকে আমরা ভিডিও প্রদর্শনের মাধ্যমে ওয়ালটনের একটি ওয়াশিং মেশিন সম্পর্কে আলোচনা করব। তো এটি হলো ওয়াশিং মেশিনের ইনলেট ভালভ, আর এটি হলো গিয়ে ওয়াটার লেভেল সেন্সর। এটি হলো গিয়ে সার্কিট ওয়াশিং মেশিন কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারের মধ্যে অনেকগুলো ফাংশন দেওয়া আছে, এই সম্পর্কে আমরা ছোট পরিসরে আলোচনা করব। এটি হলো গিয়ে ইনলেট ওয়াটার হোস পাইপ, আর মোটাটা হলো গিয়ে আউটলেট ওয়াটার হোস পাইপ। এটি ইনলেট হোস পাইপ, এটি একটি কানেক্টিং হোস পাইপ, আর এটি হলো গিয়ে সেন্সরের পাইপ। প্রথমে সার্কিটে আমরা যে বিভিন্ন সংযোগগুলো খুলে এটা স্থাপন করব। এটা টেস্টিং করার জন্য বিচ্ছিন্ন করা হয়েছিল। এখন আমরা এটাকে ওয়াশিং মেশিনে ইনস্টলেশন করব। তো প্রথমে সার্কিটের সমস্ত ফাংশনগুলো খুলে নিলাম, এবং মূল যে ওয়ারিংটা সেটা আমরা এখন ওয়াশিং মেশিনের যথাযথ স্থানে স্থাপন করব। তো এটা হলো গিয়ে ওয়াশিং মেশিনের যে উপরের পার্ট, উপরের অংশে এভাবে ওয়্যারগুলো দিতে হবে, দিয়ে এভাবে সুন্দর করে গুছিয়ে সুছিয়ে ওয়্যারগুলো স্থাপন করতে হবে। ওয়্যারগুলো স্থাপনের পর যে লাল, নীল, খয়েরি বিভিন্ন কালারের যে ক্লিপগুলো আছে, টার্মিনাল ক্লিপ, সেগুলো যথাযথ স্থানে আমরা স্থাপন করব। এগুলো ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই কম, কারণ সার্কিটের মধ্যেও কালার করা আছে এবং ওয়্যারের সঙ্গেও ক্লিপ কালার করা আছে। তো ওয়্যারগুলো ভিতরে প্রবেশ করানোর পর সার্কিটটা এর যে প্লেট সেখানে স্থাপন করে আমরা এই যে হোয়াইট কালারের সঙ্গে হোয়াইট কালার, ব্রাউন কালারের সঙ্গে ব্রাউন কালার, ব্লু কালারের সঙ্গে ব্লু কালার, এভাবে একটা একটা করে দেখে দেখে আমরা স্থাপন করে নিব। তাতে ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। ন্যূনতম জ্ঞান বুদ্ধি যারা আছে সেও পারবে, এবং যার কারিগরি নলেজ নেই কিন্তু তার তীক্ষ্ণতা আছে, তার যার মেধা আছে, জেনারেল নলেজ থাকলেও এটা করা সম্ভব হবে। অর্থাৎ আপনার দৃষ্টিভঙ্গি ঠিক রাখতে হবে, তবেই সম্ভব। আর তারগুলি এলোমেলো আছে আপাতত পরীক্ষা করার জন্য, পরবর্তী সময় আমরা এটিকে গুছিয়ে সুছিয়ে নিব। তো সার্কিট অর্থাৎ এর যে কন্ট্রোল প্যানেলের ওয়্যারগুলো লাগানোর পর এখন আমরা ডোর সুইচ, এর যে ঢাকনা থাকে, ঢাকনার একটা সুইচ থাকে, এই সুইচের জন্য কিন্তু আবার E3 ফল্ট আসে। তো এই ফল্ট যেন না আসে সেজন্য অবশ্যই ডোর চাপিয়ে রাখতে হবে, অর্থাৎ ঢাকনা ফেলে রাখতে হবে। উঁচু করে রাখলে E3 ফল্ট দেখা দিবে। আর এই সেন্সর যদি না লাগানো হয়, সেন্সরের লাইন, সেক্ষেত্রে কী হবে, পানি ইনলেট হবে না, পানি আউটলেট হবে না, সমস্যা দেখা দিবে। আবার ইনলেট যে ইলেকট্রোম্যাগনেটিক ভালভ, এর দুইটি ওয়্যার থাকে, একটি ব্ল্যাক কালার, একটি হোয়াইট কালার, এটিও আমরা যথাযথভাবে স্থাপন করে দিব। এখানে ভুল হওয়ার সম্ভাবনা নেই, কারণ লম্বা ওয়্যারগুলো দূরে যাবে আর খাটো ওয়্যারগুলো কাছাকাছি থাকবে, এইভাবে আমরা শনাক্ত করতে পারি। আর পাইপ মোটরের সঙ্গে, মোটর না, এটা মূলত একটা ইলেকট্রোম্যাগনেটিক ভালভ, এটি স্থাপনের সময় অবশ্যই একটু সিলিকন গাম দিয়ে যদি নিই, সেক্ষেত্রে লিকেজ হওয়ার সম্ভাবনা একেবারেই কম। ইনলেট যে ভালভ, ইলেকট্রোম্যাগনেটিক ভালভ, এটি লাগানোর উদ্দেশ্য হলো গিয়ে স্বয়ংক্রিয়ভাবে পানিকে নিয়ন্ত্রণ করা, পানি ইনলেট করা এবং পানিকে স্টপ করে দেওয়া। আর ওয়াটার লেভেল সেন্সর, এটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে এর যে ড্রাম থাকে, ড্রামের মধ্যে পানি কী পরিমাণ দিতে হবে সেটা স্বয়ংক্রিয়ভাবে এই ওয়াটার লেভেল সেন্সর শনাক্ত করে দিবে। আর এখানে সাদা এই যে স্কোয়ার টাইপের যে একটা বক্সের মধ্যে দেখা যাচ্ছে, এটা মূলত হলো ইলেকট্রোম্যাগনেটিক ভালভ। এটা হলো আউটলেট ভালভ বলা হয়। এই আউটলেট ভালভ যখন ওপেন হয় তখন পানি ড্রেনেজ হয়ে যায়, অর্থাৎ দুর্গন্ধ বা ময়লাযুক্ত যে পানি সেগুলি ড্রেনেজ হয়ে যাবে এবং ইনলেট ভালভের মাধ্যমে নতুন পানি চেম্বারে প্রবেশ করবে। আর এটা হলো গিয়ে মোটর। এই মোটরের সাহায্যে মূলত ওয়াশিংয়ের যে রানার, সেই রানারটা ডানে বামে রিভার্স ফরওয়ার্ড হয়। আর এর সঙ্গে আরও একটা অংশ আছে, এই যে প্লাস্টিকের একটা কাঠির মতো, যে আমি এখন হাতে যেটা ধরলাম, এটা হলো গিয়ে একটা ব্রেক, একটা কন্ট্রোলার। এটা যখন ডান থেকে বামে যায়, বামে থেকে ডানে আসে, সেই মাঝখানের যে সময়টা 1-2 সেকেন্ড, সেই সময়টা মোটরটাকে ব্রেক করে দেয়, অর্থাৎ ড্রামটাকে ব্রেক করতে সহায়তা করে। নতবা হয়তো কি যে ড্রামটা ঘুরতেছে ডানে, এর মধ্যে আবার 1 সেকেন্ডের ব্যবধানে বামে ঘুরলো,
তখন হবে কি এর একটা যে বুশ এর যে শেফট এগুলি ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেজন্য এই ব্রেকিং সিস্টেমটা দেওয়া আছে। তো এই মোটরগুলোর ওয়াশিং মেশিনের যে মোটর ডানে ঘোরার সময় যতটুকু এম্পিয়ার নেবে, বামে ঘোরার সময় ঠিক ততটা এম্পিয়ার নেবে সমপরিমাণ। আর এর যেহেতু এটা 6 কেজির মোটর এবং 9 কেজির মোটর, এগুলির মধ্যে সাধারণত 12 মাইক্রোফ্যারাড, 8 মাইক্রোফ্যারাড এরকম মিওএফ দেওয়া থাকে ক্যাপাসিটরে। সংক্ষিপ্ত এই ভিডিওটির সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আরও নতুন কোনো তথ্যপাত্র নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।